এখন ডিসেম্বর মাস চলছে। ডিসেম্বর, জানুয়ারি এই 2 মাস মূলত শীতকাল, অর্থাৎ বাতাসে, আকাশে, পরিবেশে একটা শীতের আমেজ তৈরি হয়ে গেছে। মৃদুমন্দ শীতল বাতাস বইছে। এরকম পরিবেশে বাঙালি সাধারণত প্রত্যেক বছরই বা ফি বছরই পিকনিক বা চড়ুই ভাতিতে মেতে ওঠে। এই পিকনিক বা চড়ুই ভাতি বাঙালি জীবনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। ছোট থেকে বড়, বৃদ্ধ সবাই কিন্তু কম বেশি এই পিকনিকের সঙ্গে যুক্ত হয়। পিকনিক কি করে? মানুষের একঘেয়েমিটাকে দূর করে, একটা সুন্দর মনোরঞ্জন বা বিনোদনের ব্যবস্থা করে, আর বাড়ি থেকে দূরে বা কাছে কোনো স্থানে বন্ধু বা আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হয়ে সুন্দর একটা দিন যাপন করার একটা প্রয়াস এই পিকনিকের মধ্যে লক্ষ্য করা যায়। যদিও সারা বছরই কম বেশি আমরা পিকনিক করি বা বাংলায় হয়, তবে এই 2 মাস বলা যেতে পারে পিকনিকের একটি আদর্শ সময়। এই পিকনিক থেকে চড়ুই ভাতি কথাটা কোথা থেকে এলো? চড়ুই ভাতি হচ্ছে চড়ুই পাখি বনের মধ্যে যখন খাবার খায় তারা সমবেত হয়ে কিচিরমিচির করতে করতে খায়। সেরকমই আগে কি করতো, বন্ধু বান্ধবরা টুকিটাকি বাড়ি থেকে খাবারের জিনিস নিয়ে এসে, কেউ চাল ডাল নিয়ে এসে সমবেত একসঙ্গে রান্না করে একসঙ্গে গল্প গুজবের মাধ্যমে চড়ুই পাখির মতো আর কি আহার করত। তারই অনুষঙ্গ থেকে পিকনিক ওরফে চড়ুই ভাতি নামকরণ হয় বলে মনে করা হয়। এই আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে যদিও এখন বর্তমানে পিকনিক বিভিন্ন পার্কে হয়, বিভিন্ন বাগানে মাঠে হয়, সেক্ষেত্রে ডিজে বক্সের ব্যবহার করা হয়। যদিও এগুলো অনেক ক্ষেত্রে সমাজের ক্ষতি করে, অনেক ক্ষেত্রে নেতিবাচক অনেক সমস্যা তৈরি করে। এগুলোকে বাদ দিয়ে আমরা বলতে পারি এই পিকনিক বা চড়ুই ভাতির কিন্তু একটা গুরুত্ব রয়েছে। তাই পিকনিক আছে, ছিল এবং থাকবে। এই পিকনিককে কেন্দ্র করে একটি কবিতা রচনা করেছি, আজকে সকলের সামনে সেটি পাঠ করব। আশা করছি সকলের ভালো লাগবে। ডিসেম্বর, জানুয়ারি মাস, ঠান্ডা আমেজ, মৃদু মন্দ শীতল বাতাস, অবসর সময় যাপন, বন্ধু কিংবা আত্মীয় স্বজন, মনোরঞ্জন, বিনোদন, পিকনিক ওরফে চড়ুই ভাতির আয়োজন, চড়ুই পাখির বনে কিচির মিচির খাওয়া, পিকনিকের চড়ুই ভাতি নামে পরিচিত হওয়া, গৃহ ছেড়ে নিকট বা দূরে অন্যত্র ঘুরে খাওয়ার পরিবেশ, একঘেয়ে জীবনে আনন্দ মজা বেশ, আধুনিক নেতিবাচক বাদ দিয়ে পিকনিক ছিল, আছে, থাকবে জীবন জড়িয়ে। ধন্যবাদ। যদি ভালো লাগে শেয়ার করো, পাশে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সঙ্গে থেকো, কবিতার ছন্দে থেকো।